আমরা জীবনে কোনো না কোনো সময় হেঁচকির শিকার হয়েছি। হেঁচকি একটি খুব সাধারণ বিষয়। আজকে আমরা এর কারণগুলো জেনে নিই চলো। হেঁচকির প্রধান কারণ হলো খুব দ্রুত খাবার গ্রহণ করা। যখন আমরা খুব দ্রুত খাবার গ্রহণ করি তখন খাবারের সাথে কিছু পরিমাণ বাতাস আমাদের পেটের ভেতরে প্রবেশ করে এবং আমাদের পেটের ভেতরে থাকা ভেগাস নার্ভ তার সাধারণ ক্রিয়াকলাপে বাধাগ্রস্ত হয়, ফলে আমাদের হেঁচকি ওঠে। দ্বিতীয় কারণ, আমাদের শ্বাসনালীর মাধ্যমে শ্বাসযন্ত্রে যদি অতি দ্রুত বাতাস প্রবেশ করে তাহলে আমাদের ভোকাল কর্ড ক্ষতিগ্রস্ত হয় এবং হিক শব্দ ওঠে। তৃতীয় কারণ, পরিপাকতন্ত্রের গোলযোগের কারণেও কিন্তু হেঁচকি ওঠে। চতুর্থ কারণ, আমাদের ফুসফুসের নিচে একটি পাতলা মাংসপেশির লেয়ার আছে যাকে বলে ডায়াফ্রম। এই ডায়াফ্রমের সংকোচনেও কিন্তু হেঁচকি ওঠে।